অনেক উঁচা, উঠতে উঠতে দম বের হয়ে যাচ্ছে। ওই সবার কি অবস্থা? আল্লাহু আকবার। ও ও ও ওই মাশাআল্লাহ। মাহমুদ ভাই, আপনি উঠতে পারছেন? হাত উঁচা করেন দেখি। সকাল বেলার পরিবেশ সত্যি মন মুগ্ধকর। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো উপরে উঠতে হবে। চার সাইডে শুধু পাথর আর পাথর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। উপরে উঠতে উঠতে হাঁপাই গেছি। ওই সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাবধানে পা ফেলা লাগতেছে। অসাবধানতা দেখাইলেই পা শেষ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কুয়ালালামপুর সিটি। আর এই দিক থেকে এই সূর্যটা উঠতেছে এই পাহাড়ের পিছন সাইড থেকে। আরো উপরে উঠতে হবে। আল্লাহু আকবার। হ্যাঁ সেই ওয়াওয়ের ওই ফোনটা থাকলে যেটা দিয়ে মানে চালু করেই সামনে এবং ব্যাকে একসাথে রেকর্ডিং করা যায়। আর ওইদিকে যাইতেছি। ও সত্যি মন মুগ্ধকর। সকালবেলা ফজর নামাজ শেষ করে চলে আসছি, কিন্তু আলহামদুলিল্লাহ কষ্ট সার্থক হয়েছে। ঠিক এই পাশ থেকেই সূর্যটা উঠতেছে। তাহলে তো জিনিসটা সাবধান। আল্লাহ তাআলা যে পৃথিবীটাকে দুনিয়াটাকে কত সুন্দর করে সৃষ্টি করছে, আসলে প্রাকৃতিক পরিবেশে না আসলে বোঝা যায় না। সকালবেলার মৃদু বাতাস, সত্যি মন মুগ্ধ। নিচ দিয়ে একটা নালা চলে গেছে, ছোট নদীর মতো হয়ে গেছে একটা নালা। বাড়িগুলো কত নিচে।
ছেড়ে দিতেছে। আসলে প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না যে আল্লাহ তাআলা প্রকৃতিটাকে কিভাবে এত সুন্দর করে যে সৃষ্টি করছে, এটা প্রকৃতির কাছে না আসলে কেউ বুঝতে পারবে না। মানুষের জন্য একটু অলসতাকে ছাড় দিয়ে প্রকৃতির কাছে আসতে হবে, তাহলেই বোঝা যাবে যে আল্লাহ তাআলার মেহেরবানি, যে দুনিয়াটাকে এত সুন্দর করে সৃষ্টি করা হয়েছে। তো আমরা যারা বিশ্বাসী তারা তো জান্নাত এবং জাহান্নাম নিয়ে চিন্তা চেতনা ধারণ করি। তো জান্নাত না জানি আল্লাহ তাআলা কত সুন্দর করে কত নিয়ামত দ্বারা সৃষ্টি করছে। মাশাআল্লাহ। সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেননা সূর্য উদয় হতেছে ঠিক ওই পাহাড়টার পেছন দিক থেকে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক এবং সবথেকে বড় কথা হেদায়েত নসিব করুক। এরকম মাঝে মধ্যে ভালো ভালো ভিডিও পেতে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।